ইসলাম গ্রহণ করার আগে আমার জীবন কেন্দ্রীভূত ছিল মদ, ড্রাগস, হ্যাভিং ফান। জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল মজা করা আর জীবন উপভোগ করা। আর এটাই হলো মৃত্যু পর্যন্ত জীবনকে বয়ে বেড়ানোর এক পন্থা। আমরা ছিলাম এক প্রকার একদল কঠিন ধাতুর মানুষ, যারা তাদের সাথেই ঘুরে বেড়ায়, যাদের ইন্টারেস্ট একটাই, যাদের সাহচর্যে থাকা সবসময় সর্বোত্তম হয় না। যখন আমি প্রথম মুসলিম দেখি, সেটা ছিল 9/11 অ্যাটাক। আমার মনে আছে আমি খুব ছোট ছিলাম, আমি পুরোটা বুঝতে পারছিলাম না ঠিক কী ঘটছে। ইনফ্যাক্ট আমি আমার বন্ধুদের কাছে ছুটেছিলাম খবরটা দেখার পর, আর আমি বলেছিলাম উগ্রপন্থীরা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। আসলে আমি আগে কখনো উগ্রপন্থীর কথা শুনিনি। যত যুদ্ধ অগ্রসর হচ্ছিল, আমি ফলো করছিলাম আফগানিস্তানের যুদ্ধ। আমি বুঝতে পারলাম এই লোকগুলো হলো মুসলিম, আর এই সারা পৃথিবী জুড়ে মুসলিমরাই ভয়ানক নৃশংসতা করে যাচ্ছে। তাই সেই সব মিডিয়ার ভয়ানক প্রচার থেকে মুসলিমদের বিরুদ্ধে আমার ভিতরে তৈরি হলো এক ভয়ানক ঘৃণা। এতটাই যে আসলে আমি 3 বার সেনাবাহিনীতে যোগ দেওয়ার চেষ্টা করেছিলাম। আর আমার লক্ষ্য ছিল যে আমি যুদ্ধক্ষেত্রে যাব, আর আমার পক্ষে যতগুলো সম্ভব এইসব মানুষগুলোকে শেষ করে দেব, আমার দেশের জন্য কিছু একটা করতে, কিছুটা আমার পরিবারের স্বার্থে। আর এটাই আমি ভেবেছিলাম। এই মুসলিমরা হলো পৃথিবীর সবচেয়ে খারাপ দিক। আমি শুরু করলাম ইসলাম নিয়ে আরও একটু খোঁজ খবর করা। তখন শেষবার আমি আর্মিতে অ্যাপ্লাই করেছিলাম। তখন আমি জানতে পারলাম একটা রেডিও স্টেশন, আর সেই রেডিওতেই প্রথমবার আমি একটা চক্রান্তের থিওরি শুনতে পেলাম। আর এটা ছিল আমেরিকার সরকারের একটা রেডিও স্টেশন, নাম ছিল টেরর টক। আর সেখানে আলোচনা করা হচ্ছিল প্রফেটের জীবন নিয়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা জাস্ট আমার কাছে সঠিক মনে হচ্ছিল না যে লোকেরা তাকে অনুসরণ করবে, কারণ আমি শুনছিলাম তারই বিরুদ্ধে শুধু খারাপ আলোচনা। তাই আমি প্রশ্ন তোলা শুরু করলাম, সেই সময়কার মুসলিমরা কি বিশ্বাস করত। এক প্রকার আমি আধ্যাত্মিক অন্বেষণ শুরু করে দিলাম। তখন আমি আরও খোঁজ করছিলাম নর্স মাইথোলজি আর প্যাগানিজম। আর আমার বন্ধুদের মধ্যে একজন আমাকে বলল যে এই পৌত্তলিকতা নিয়ে ডিসিশন নেওয়ার আগে অন্যান্য ধর্ম নিয়ে আরও একটু অধ্যয়ন করো। আর তাই আমি খোঁজ শুরু করলাম মুসলিমদের ইন্টারনেটে। আমার মনে হয় প্রথম যে মানুষটাকে আমি ইন্টারনেটে দেখেছিলাম, বাবা আলী, তিনি আমার সামনে মুসলিমদের স্টিরিওটাইপটা ভেঙে দিয়েছিলেন। আমি অবাক হয়েছিলাম যে এমন একজন মানুষ রয়েছে যে খুব মজার, আর সে একজন স্বাভাবিক মানুষ। সে ছিল না লম্বা দাড়িওয়ালা, চিৎকার করছে কাফের দিকে মারো, এইসব আর কি। আর ঘটনাক্রমে হাতে তুললাম কোরআন আমার কলেজ লাইফে। যখন আমি এটা পেলাম, আমি ভেবেছিলাম আমার হাতে আছে উগ্রপন্থীদের হ্যান্ডবুক। আমি ভয় পাচ্ছিলাম গুপ্তচর সংস্থা না আমার পিছনে লেগে যায়, যখনই তারা জানতে পারবে লাইব্রেরি থেকে আমি এই বইটা নিয়েছি। কিন্তু যে মুহূর্তে বইটা আমি পড়া শুরু করলাম, এটা আমাকে সাথে সাথেই হিট করলো। আমি পড়া থামাতে পারলাম না, এটা আমার অন্তরের গভীরে প্রবেশ করলো। আর যত আমি পড়া চালিয়ে গেলাম, একের পর এক সূরা। আমার মনে আছে আমি পড়ছিলাম নরকে মানুষদের কথা, যাদেরকে পান করার জন্য ফুটন্ত পানি দেওয়া হয়েছে, যা তাদের গলা পুড়িয়ে দিচ্ছে। আমি যখন এটা পড়ছি, আমার নিজের ভয়ানক জীবনের কথা মনে পড়ছে। আমার মনে হলো আমার গলাটা জ্বলে যাচ্ছে। অনুভব করলাম এটা কতই না সত্য, আর আবার নিজেকে বদলাতে হবে। যখন প্রথমবার আমি মসজিদে গিয়েছিলাম, আমি সারাটা দিন কাটালাম পড়াশোনা করে। আর সন্ধ্যায় আমার মা ফোন করলেন, ফিরে আসতে প্রশ্ন করলেন আমি সারাদিন কোথায় ছিলাম। আমি বললাম আমি একটা মসজিদে ছিলাম। তিনি বললেন, হোয়াট? না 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 না, তুমি মসজিদে যেতে পারো না, তুমি খ্রিস্টান। কোনো খ্রিস্টান মসজিদে যায় না। তিনি হয়েছিলেন খুবই খুবই সফট, আর ভেবেছিলেন আমি খুবই খারাপ পথে চলে গিয়েছি। এটাই ছিল আমার মায়ের অরিজিনাল রিয়াকশন। কিছুদিন পর তিনি আমাকে মেনে নিতে শুরু করলেন। তিনি অনেক কেঁদেছিলেন। আমি ঠিক জানি না তিনি কেন কেঁদেছিলেন। তিনি হয়তো ভেবেছিলেন আমি সব কিছু বাতিল করে দিয়েছি, যা কিছু তিনি আমাকে শিখিয়েছিলেন। বহু মানুষ যখন তারা ইসলামকে মেনে নেয়, তাদের মনে হয় তারা যেন নিজের বাড়ি ফিরে এলো। আমার মনে হয় এটাই হলো সবার অনুভূতি। অতীতের আমি ছিলাম না অ্যাট অল। আমি জানি না আগে আমি কার নিয়ন্ত্রণে ছিলাম। এখন যা কিছু ঘটছে সবই ভালো। যখন থেকে আমি মুসলিম হয়েছি, আমি সঠিক জীবন বেছে নিয়েছি। অতীতে আমার জীবন এত ঘটনাবহুল ছিল না। অন্য মানুষকে যদি উপদেশের কথা বলেন, যারা ইসলামের কথা ভাবছেন, আমি নিশ্চিত রূপে তাদেরকে বলবো মসজিদে আসুন আর কোনো জ্ঞানী মানুষের সাথে কথা বলুন। ইন্টারনেটে উত্তর খুঁজবেন না। যদিও ইন্টারনেটে কিছু ভালো জিনিস রয়েছে, কিন্তু যখন আপনি ইসলামের কিছুই জানেন না, আপনি বিচার করতেই পারবেন না কোনটা ঠিক আর কোনটা ভুল। তাই কোনো মানুষের সাথে কথা বলা অনেক বেশি উত্তম। মুসলিমদের সাথে কিছুটা সময় ব্যয় করুন। আমি বহু সপ্তাহ কাটিয়েছি তাদের সাহচর্যে, আর তখনই আপনি বুঝতে পারবেন তারা আসলে কারা, তারা আসলে কোন কোয়ালিটির মানুষ। নিজেদের পরিবারকে নিয়ে খুব বেশি ভীত হবেন না। আমি বহু মানুষ দেখেছি, এমনকি আমি নিজেই দুশ্চিন্তা করতে আমার পিতামাতা কী ভাববে। আর দিনের শেষে এই ইসলাম হলো আপনার জন্য, আর আপনি আশা করতে পারেন একদিন আপনার পিতামাতাও ইসলাম গ্রহণ করবেন।